हेलो इंजिनियार्स तुम्हारे सकल के स्वागत जानाई आमादेर यूट्यूब चैनले। आज के आम्रा ए वीडियोर माध्यमे जेने नेब तुम्हरा जरा भोकलेट दिए ये सेकेंड इयारे लैटरल एंट्री माध्यमे एडमिशन नियेछो एवं तुम्हारे डिपार्टमेंट जदि मेकानिकल इंजिनियरिंग होये थाके अथवा तुम्हरा अलरेडी फर्स्ट इयारे पढ़छिले, सेकेंड सेमिस्टार तुम्हारे शेष होच्छे कखन ना सेकेंड सेमिस्टार प्राय आमादेर 26 नवेम्बर 2022 शेष हो जाच्छे। तो ये भोकलेट 2022 स्टूडेंट एवं जरा सेकेंड सेमिस्टार स्टूडेंट रोयेछो जादेर एखन एग्जाम चलछे प्राय 26/11/2022 एग्जामटी शेष हो जाबे, तारपर तुम्हरा कोन सेमे चले जाच्छो थार्ड सेमिस्टार मेकानिकल इंजिनियारिंगे। डिप्लोमा थार्ड सेमिस्टार मेकानिकल इंजिनियारिंग जदि वेस्ट बेंगल स्टेट काउन्सिल अफ टेक्निकल एडुकेशनर अंडारे तुम्हारा पढ़ाशुना करो, सेटा कोनो सरकारी कलेज अथवा बेसरकारी कलेज, ताहले थार्ड सेमे तुम्हारे की सबजेक्ट थाकबे एटाई होच्छे आजकेर आमादेर आलोचनार विषय एवं कीभावे तुम्हरा छ मासेर मध्ये पढ़ाशुना करबे जाते 70% अभव नम्बर ओठे एवं तुम्हरा समस्त स्कलारशिपर जोनो आवेदन करते पारो। एछाड़ाओ जे जे कम्पानीगुली 60%-এর नीचे नेय ना सेई जायगागुलार काट अफटा थेके तुम्हरा बेचे जाओ एवं प्रत्येकटा कम्पानीर जोने एलिजिबल हो जाओ सेई सबकिछुर सम्पर्के। तो तुम्हारे सकल के स्वागत जानाई हाउ कैन आई हेल्प यू यूट्यूब चैनेले, आमी कृष्ण सर और आज के भिडियोटाते आमी तुम्हारे सकलेर काछे एई विषयटी तुले धरबो। तार आगे आमी जानाते चाई तुम्हारा जदि आमादेर टेलिग्राम चैनेले जयन ना करेछो डेस्क्रिप्शने थाका लिंक थेके जयन करे जाओ और आमादेर हाउ कैन आई हेल्प यू कोचिं एप गूगल प्ले स्टोर थेके डाउनलोड करे नाओ, सेखाने तुम्हरा तुम्हारे एई थार्ड सेम सेकेंड सेम फोर्थ सेम बा जिलेट संक्रांत प्रचुर फ्री क्लासेस वीडियो एवं बाकी सब तथ्य पे जाबे। तो प्रथमेई आमी बोलबो की मेन सबजेक्ट तुम्हारे थाके एई थार्ड सेम मेकानिकल इंजिनियारिंग। तो थार्ड सेम मेकानिकल इंजिनियारिंग चारटे तुम्हारे मेन सबजेक्ट, कटा मेन सबजेक्ट होच्छे चारटे, चारटे की मेन सबजेक्ट होच्छे आमादेर, चारटे मेन सबजेक्ट होच्छे आमादेर थार्मल इंजिनियारिंग सबथेके गुरुत्वपूर्ण एवं आमार खूब फेवरेट सबजेक्ट छिलो एटा थार्मल इंजिनियारिंगे, थार्मल इंजिनियारिंग। तारपर मेटेरियल साइंस, मेटेरियल साइंस सबजेक्टटा खूबी इंटरेस्टिंग एकटा सबजेक्ट। एई सबजेक्टे प्रथमे आमरा जानबो थार्मालेर मध्ये कि शिखबे, तारपर जानबो मेटेरियल साइंस, तारपर जे सबजेक्ट आछे मैनुफैक्चारिंग प्रसेस वन एवं स्ट्रेंज अफ मेटेरियल जेटा सोम, सोम बा स्ट्रेंज अफ मेटेरियलटा किन्तु एकटु डिफिकल्ट, न्यूमेरिकल टाइप्सर कोश्चन एकटु बेशी थाके। आर मैनुफैक्चारिंग प्रसेस वनटा कि, मैनुफैक्चारिंग प्रसेस वन बा आमादेर टाइमे छिलो वार्कशप टेक्नोलॉजी, वार्कशप टेक्नोलॉजी वन आर टू। तो ये मैनुफैक्चारिंग प्रसेस वनटा सबार काछे आमी बोलछी सबजेक्टटा खूब भालो लागबे एबं खूब सहज, शिखते पारले उपभोग करते पारले सबजेक्टटाके एनजॉय करते पारले सहज, ना होले किन्तु खूब डिफिकल्ट बा कठिन मने होबे। तो ये मैनुफैक्चारिंग प्रसेस वनेर मध्ये तोमरा ইন্ডাস্ট্রিতে গিয়ে যা যা কাজ তোমাদেরকে করতে হয়, ইন্ডাস্ট্রিতে গিয়ে যে সমস্ত মেশিনের উপর কাজ করতে হয়, যা যা অপারেশন একটা প্রোডাক্টের উপর হয়, সেই সব কিছু তোমরা শিখতে পারবে এই ম্যানুফ্যাকচারিং প্রসেস ওয়ানের মধ্যে। মেটেরিয়াল সায়েন্সটার মধ্যে কী শিখবে, মেটেরিয়াল সায়েন্সটার মধ্যে কোনো প্রোডাক্টের কীভাবে মেজারমেন্ট করতে হয়, যেমন আমাদের ভার্নিয়ার ক্যালিপার্সের ইউজ, মাইক্রোমিটারের ইউজ এবং আরও যে সমস্ত রিডিং ইকুইপমেন্টসগুলি রয়েছে, যে ইকুইপমেন্টসগুলি বা যে যন্ত্রপাতিগুলি দিয়ে কোনো প্রোডাক্ট চেক করা হয়, তারপর ব্রিটেল হার্ডনেস, রকওয়েল হার্ডনেস, সমস্ত হার্ডনেস মেশিন এই সব কিছু সম্পর্কে কিন্তু, তারপর যে গেজ বলি আমরা কোন গেজ, ক্যালিপার কোন ক্যালিপার কোথায় ব্যবহার করা হয়, এই সব কিছু কিন্তু তোমরা শিখবে এই মেটেরিয়াল সায়েন্স সাবজেক্টটার ওপর। ম্যানুফ্যাকচারিং প্রসেসে কী কী শিখবে বলে দিলাম, স্ট্রেঞ্জ অফ মেটেরিয়ালটা কিন্তু খুব ডিফিকাল্ট, আমারও স্ট্রেঞ্জ অফ মেটেরিয়াল ভালো লাগতো না একদম সিরিয়াসলি। তোমরা হয়তো জানো যে আমার নিজের মেকানিক্যাল ব্যাকগ্রাউন্ড এবং আমি নিজে একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলাম, তো আমার স্ট্রেঞ্জ অফ মেটেরিয়ালে বড় বড় ম্যাথ নিউমেরিক্যাল সলভ করতে হতো, স্যাফটের ম্যাথ আছে অনেক 2-3 পাতার অঙ্ক হয়ে যায় স্যাফটের ম্যাথামেটিক্স যখন করবে তখন 2-3 পাতার অঙ্ক, তারপর আরও বেশ কিছু ম্যাথ থাকে যেগুলো কিন্তু খুব ডিফিকাল্ট আমার ক্ষেত্রে, খুব ক্রিটিক্যাল মনে হতো, ওই জন্য আমি সাবজেক্টটাকে অ্যাভয়েড করে এসেছি। তো এই থার্মাল ইঞ্জিনিয়ারিংটা তো দারুণ ইন্টারেস্টিং, থার্মালে তোমার যে যে থিওরিগুলি রয়েছে থার্মাল, তারপর কীভাবে কাজ করছে আমাদের টোটাল ইউনিভার্সটা, যে এনার্জি এবং আরও যা যা পার্ট থাকে একজন মেকানিক্যাল, মানে কী এনার্জি থেকে কিসে ট্রান্সফার হচ্ছে এখন, তারপর রিনিউয়েবল এনার্জির যে পার্টটা, এই থার্মাল ইঞ্জিনিয়ারিংয়ের মধ্যে অল্প অল্প করে তোমরা কিন্তু এগিয়ে যাবে। তো এই চারটে মেন সাবজেক্ট তোমাদেরকে পড়তে হবে ভোকলেট দিয়ে যারা সরাসরি ভর্তি হয়েছো সেকেন্ড ইয়ারে, মানে সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টারে তাদের জন্য, এবং যারা পলিটেকনিকের ফার্স্ট ইয়ারে সেকেন্ড সেমের স্টুডেন্ট এখন রানিং ছিলে তাদের 26/11/2022 এক্সাম শেষ হচ্ছে, তার প্রায় অ্যাপ্রক্সিমেটলি সব কলেজে এরকম টাইমই শেষ হচ্ছে। তো যাই হোক, তোমাদের সবার জন্য যেটা গুড নিউজ সেটা হচ্ছে আমাদের ফুল কোর্স, ফুল কোর্স বলতে কি পুরো 6 মাসের জন্য, 6 মাসের জন্য কততে 6
6 মাসের জন্য যে কোর্সটা, 6 মান্থের জন্য পুরো 999 টাকায়। কিন্তু এই জায়গাটাতেও ওয়েস্টবেঙ্গলের মধ্যে সর্বপ্রথম আজ পর্যন্ত কোনো অর্গানাইজেশনে ওয়েল এডুকেটেড টিচার্সদের দ্বারা ভালো এডুকেশনের কোয়ালিটি দিয়ে এইরকম অফার কখনো দেয় নাই। এই 999 টাকাটাও আমরা দুভাগে তোমরা পেমেন্ট করতে পারবে। আমরা ফার্স্ট ইনস্টলমেন্ট কি দিচ্ছি, তোমরা ফার্স্ট টাইম পেমেন্ট করলে 499 টাকা, 499 টাকা পেমেন্ট করে পুরো 2 মাস তোমরা পড়লে, 2 মাস তোমরা পড়লে, 2 মাস পড়ার পর তোমাদের যদি মনে হলো যে না আমরা এটাকে কন্টিনিউ করব, রেস্ট অ্যামাউন্টটা তোমরা তারপর পেড করলে এবং পুরো 6 মাস, একদম 6 মাসের জন্য কততে হয়ে গেল তোমাদের, মাত্র 999 টাকায়। এই অফারটা কিন্তু লিমিটেড টাইমের জন্য, ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত আমরা এই অফারটা দেবো এবং ডিসেম্বরের ফার্স্ট উইক থেকেই তোমাদের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই আমরা ক্লাস শুরু করছি। আমরা টোটাল টার্গেট রেখেছি ফ্রি অফ কস্টে এডুকেশনটাকে নিয়ে যাব, এত সামান্য একটা পয়সার মধ্যে নিয়ে যাব। আমি নিজে ফিজিক্সওয়ালাকে খুব ফলো করি এবং আদার্স আরও কিছু চ্যানেল আছে যে সমস্ত স্যারদের আমি নিজে ফলো করি, ওনারা যদি এত কোয়ালিটির এডুকেশন দিতে পারে তাহলে বাংলার মধ্যে একটা সবথেকে বড় ইউটিউব চ্যানেল আমাদের টেকনিক্যাল এডুকেশনদের জন্য এই হাউ ক্যান আই হেল্প ইউটিউব চ্যানেল। আজকে তোমরা জানলে অবাক হবে যখন ওয়েস্টবেঙ্গলের মধ্যে কোনো জায়গাতে অনলাইন প্ল্যাটফর্মে এডুকেশনটাকে এত ইজিলি অ্যাক্সেস এবং রেকর্ডেড ভিডিও, লাইভ ক্লাসেস, স্টাডি মেটেরিয়াল সব কিছুটা সবার কাছে সহজলভ্য করতে পারেনি, তখন একদম লকডাউনের টাইম থেকে প্রথম কিন্তু এই হাউ ক্যান আই হেল্প ইউ কোচিংই কোয়ালিটির এডুকেশন প্রোভাইড করে সবার কাছে সেটাকে ইজি টু অ্যাক্সেস করে দিয়েছে। শুধু যে আমি ইজি টু অ্যাক্সেস করতে সক্ষম হয়েছি তা না, ইজি টু অ্যাক্সেস করার সাথে সাথে আমরা টোটাল বিষয়টাকে খুবই একদম নমিনাল একটা কস্টে নামিয়ে আনছি। তো এই যে প্রাইস 499 টাকা, 2 মাসের জন্য, ফার্স্ট টাইম একটা স্টুডেন্টের দিতে কোনো অসুবিধা হবে না আমি এটা জানি, যাতে অসুবিধা না হয় সেই কথাটা মাথায় রেখে মাত্র 499 টাকা তুমি প্রথমে পেমেন্ট করলে, তারপর নেক্সট 2 মাস পড়ে নিলে তোমার যদি ভালো না লাগলো তুমি কন্টিনিউ করবে না, বাট আমি গ্যারান্টি সহকারে বলতে পারি তোমরা অবশ্যই কন্টিনিউ করবে। তার কারণ হচ্ছে আমরা যে সমস্ত টিচার্সদের হায়ার করছি ওনারা প্রত্যেকটাই, মানে প্রত্যেকেই ওনারা কোনো না কোনো পলিটেকনিক কলেজের সাথে যুক্ত এবং বিগত কয়েক বছর ধরে এই পলিটেকনিক এবং ইঞ্জিনিয়ারিং শিক্ষার সাথে যুক্ত, ওনারা জানে যে নতুন সিলেবাস যেটা ফলো করাচ্ছে সেই সিলেবাসে কী ধরনের কোশ্চেন প্যাটার্ন রেডি করব, কীভাবে তোমাদের সাজেশন পাবে সেই সব কিছু ওনারা রেডি করে। তাহলে পুরো 6 মাসের পুরো কোর্স ফিটা যেটা 999 টাকা, সেটাও দুটো ইনস্টলমেন্টে পেড করছো, ফার্স্ট ইনস্টলমেন্ট সেকেন্ড 499, এবং রেস্ট যেটা থাকছে ক্লাস শুরু হওয়ার 2 মাস পর তোমরা সেটাকে রেস্ট অ্যামাউন্টটা পেড করো। এটা কিন্তু আমি লিমিটেড টাইমের জন্য বলছি, কারণ আমাদেরও একটা সিটের ক্যাপাসিটি আছে। অলরেডি আমাদের যারা সেকেন্ড সেমের স্টুডেন্ট ছিল, 150+ স্টুডেন্ট ছিল, তারা কিন্তু ভর্তি হয়ে গেছে, একটা ব্যাচ অলরেডি ফুল হয়ে গেছে, নেক্সট ব্যাচটা আমরা রেডি করছি, ডিসেম্বর থেকে আমরা ক্লাস শুরু করছি, সেই ব্যাচের জন্য ভর্তি চলছে, লিমিটেড সিট, ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্তই আমি এই অফারটা দেবো। যারা যারা এই ভিডিওটি দেখছো, প্রায় 26/11 তোমাদের এক্সাম শেষ হচ্ছে, 26 তারিখে এক্সাম শেষ হওয়ার সাথে সাথেই আর 4 দিন তোমরা টাইম পাবে, সরি 4 দিন টাইম পাবে ডিসেম্বরের মধ্যে, সরি নভেম্বরের মধ্যেই যারা পেমেন্ট করবে ডিসেম্বর থেকে ক্লাসটা শুরু করতে পারবে। এই লিমিটেড, মাত্র আজ থেকে অফারটা কাউন্ট হচ্ছে, শুধুমাত্র আমরা এই নভেম্বর মান্থটা আমি কিন্তু এই অফারটা দেবো। তো ভিডিওটি দেখার সাথে সাথে ডেসক্রিপশনে যাও, সেখানে লিঙ্ক আছে, তোমরা ডাইরেক্ট হাউ ক্যান আই হেল্প ইউ কোচিং অ্যাপটাও ডাউনলোড করে সেখান থেকেও পেমেন্ট করতে পারো, বাট সেখানে ফুল পেমেন্ট একবারে করতে হবে, তোমরা ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট করো, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, যে লিঙ্কে ক্লিক করার সাথে সাথে তোমাদের একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস পেয়ে যাবে, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসে ফোনপে, গুগল পে বা পেটিএম যে কোনো কিছু থ্রু তোমরা পেমেন্ট করো, একটা স্ক্রিনশট নাও এবং সেই স্ক্রিনশটের থ্রু তার গুগল ফর্মটা ফিল আপ করে দাও, তারপর আমাদের তরফ থেকে তোমাদের সাথে যোগাযোগ করা হবে এবং আমরা ব্যাকএন্ড থেকে অ্যাপের মধ্যে তোমাদেরকে অ্যাড করে দেবো। তাহলে দেখা হচ্ছে আমাদের লাইভ ক্লাসে খুব শীঘ্রই, সকলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকো, যারা একদমই মানে পড়াশোনার দিক দিয়ে টাকা পয়সা দিয়ে কিছুই করতে হয় তাদের জন্য আমরা অ্যাপের মধ্যে প্রচুর ক্লাসেস আপলোড করে দেবো, যে ক্লাসেসগুলি কিন্তু একদম ফ্রি অফ কস্টে তোমরা দেখতে পাবে, মানে ডেমো ক্লাস হিসাবে ধরতে পারো, বাট ডেমো বলে কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। স্টাডি মেটেরিয়াল অল ক্লাসেস কিন্তু প্রচুর আমি তোমাদের জন্য দিয়ে দেবো এবং আমাদের লাইভ ক্লাস হবে, ক্লাস মিস হয়ে গেলে তার রেকর্ডেড ভিডিও পেয়ে যাবে, স্টাডি মেটেরিয়াল সব কিছু তোমাদের জন্য থাকছে, এছাড়াও জবের ব্যবস্থা তোমাদের জন্য করে দেওয়া হবে। তো তোমরা নিশ্চিন্তে যারা ভোকলেট দিয়েছিলে তারাও কিন্তু এই ভিডিওটি দেখার সাথে সাথে 499 পেমেন্ট করো, তারপর যে 4th সেমিস্টারের যে অ্যাডমিশন প্রসেস সেটাকে কমপ্লিট করে নাও। ধন্যবাদ।